আজকে থাকছে ঝরঝরে এগ ফ্রাইড রাইস রেসিপি। প্রথমে দুটি ডিম আমি ফেটে নিয়ে স্ক্রাম্বল করে নিব, তাতে একটু লবণ দিয়ে নিয়েছি। তো আমি খুব ইজি ওয়েটাই দেখিয়ে দিচ্ছি, এবং এভাবে তৈরি করলে কিন্তু খেতে খুবই মজার হয় এবং খুব ইজিলি কিন্তু তৈরি করে ফেলা যায় খুব অল্প সময়ে। তো এগুলো স্ক্রাম্বল করে আমি তুলে নিলাম, প্যানে তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর এটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি বাকি ভেজিটেবলগুলো অ্যাড করে দিব। এখানে আমি পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচ কুচি, এবং এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরের টুকরোগুলো। তো আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু অ্যাড করতে পারেন, যেহেতু শীতকালে কিন্তু বেশ বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। তো আমি আজকের রেসিপিটি তৈরি করব 3 ধরনের সবজি দিয়ে। তো এর সাথে আমি কিন্তু পাতাকপি অ্যাড করব, আমি একটু বেশি পরিমাপে অ্যাড করব। আপনারা চাইলে পাতাকপির সাথে হচ্ছে ফুলকপিও অ্যাড করে দিতে পারেন, যার যার পছন্দ মতো। তো অনেকে হচ্ছে ফ্রাইড রাইসে মটরশুঁটি খেতে পছন্দ করেন, সেটাও অ্যাড করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার গাজরগুলো হচ্ছে হালকা একটু নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পাতাকপিগুলো অ্যাড করে দিচ্ছি। খুব চিকন চিকন করে কেটে নিয়েছি। তো পাতাকপি যেটা হয় যে নরম হয়ে গেলে কিন্তু কমে আসে পরিমাপে, তো একটু পরে পরিমাপটা কমে আসবে। তো এখন এটাকে হালকা একটু নাড়াচাড়া করে এতে আমি অ্যাড করে দিব হচ্ছে ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো, এবং সাথে হচ্ছে অল্প একটু লবণ। আর লবণ আমি পরিমাপ কমই দিব, কারণ হচ্ছে প্রথমে কিন্তু আমি ডিমের মধ্যেও কিন্তু লবণ অ্যাড করেছি, এবং এগ ফ্রাইড রাইসে যেটা আমি করব শেষের দিকে সয়া সসটাও অ্যাড করব। সয়া সসে কিন্তু লবণ থাকে, সো আমি লবণের পরিমাপটা অল্পই রাখছি। তো সবজিগুলো নরম হয়ে এসেছে যখন, তখন কিন্তু পরিমাপে কমে গেছে। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো সবজিটা হতে আমার প্রায় 5 থেকে 6 মিনিটের মতোই সময় লেগেছে, খুব বেশি একটা সময় লাগেনি। আপনারা যারা হচ্ছে ফ্রাইড রাইসে না একটু সবজিগুলো হালকা কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে, আর যারা ওয়েল কুকড চান তারা আরেকটু সময় রেখে ভেজে নিতে পারেন। তো আজকের ফ্রাইড রাইসে আমি পোলাও চাল ইউজ করেছি, আগে থেকে সেদ্ধ করে রাখা। আপনারা চাইলে কিন্তু ভাত দিয়েও কিন্তু করতে পারেন, ভাত দিয়েও খেতে ভালো হয়। তবে আমি ফ্রাইড রাইসে পোলাও চালটাকে বেশি প্রিফার করি, আর কারণ এতে করে দেখা যায় কি ঝরঝরা একটা ফ্রাইড রাইস তৈরি করে নেওয়া যায়। তো এখানে পোলাও চাল আমি অ্যাড করে দিয়েছি নিজের পরিমাপে, যে আমি কতটুকু সবজি রাখবো। যদি কেউ সবজির পরিমাপ কম রাখতে চান, তখন ফ্রাইড রাইস চালের পরিমাপটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি আরেকটু পরিমাপে হচ্ছে রাইসটা অ্যাড করে দিব। খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, এবং খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, এবং খেতে কিন্তু খুবই মজা লাগে। এবং শেষে আমি যেই মশলাটা ইউজ করব, এটার কারণে আমার কাছে মনে হয় যে এগ ফ্রাইড রাইসের মজাটা আরও বেশি হয়ে যায়। তো এখন ওই যে প্রথমে ভেজে রাখা ডিমটা স্ক্র্যাম্বল এগটা আমি অ্যাড করে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট হচ্ছে ম্যাজিক মশলা। আপনারা চাইলে ফ্রাইড রাইসের যে মশলাটা কিনতে পাওয়া যায় সেটাও অ্যাড করে দিতে পারেন। তো আমার কাছে এই মশলাটাই ভালো লাগে। তো এখানে আমি পরিমাপ মতো সয়া সস অ্যাড করে দিচ্ছি। তো আবারও বলছি, সয়া সসে যেহেতু লবণ থাকে, তো আমি আর এক্সট্রা করে আর বেশি লবণ অ্যাড করছি না, তাহলে দেখা যাবে বেশি হয়ে যাবে পরিমাপে। তো একটু অল্প সময় ধরে হালকা করে নেড়ে চেড়ে নিব। আর এই মুহূর্তে কিন্তু চুলার আঁচটা মোটামুটি বাড়িয়ে দিয়েছি, কারণ কমে রাখলে যেটা হয় যে একটু নরম নরম হয়ে আসে। তো আমরা যেহেতু ঝরঝরে এগ ফ্রাইড রাইস তৈরি করব, তো এই সময় বাড়িয়ে দিয়েছি। খুব বেশি সময় লাগবে না এটা প্রিপেয়ার হতে, আর 5 মিনিট হয়তো চুলায় রাখলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো, আপনাদের বাচ্চারা যেই সবজি পছন্দ করে সেটা দিয়ে চাইলেও কিন্তু ঘরে এখন যেহেতু শীতকালীন সবজিগুলো অ্যাভেলেবেল আছে, তো চাইলেই কিন্তু ঘরে বানিয়ে নিতে পারছেন খুবই মজাদার এগ ফ্রাইড রাইস। তো বলবো না হোটেল স্টাইলে পুরোপুরি করতে পেরেছি, তবে আমি যেভাবে পছন্দ করি সেটাই করেছি, আমার কাছে এভাবে ভালো লাগে। আর দেখে নিতে পাচ্ছেন যে রাইসটা কিন্তু আমার ঝরঝরা হয়েছে। তো ভিডিওটি ভালো শেয়ার করে দিবেন, এবং আমার পেজটিকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।